দাদা আপনার নাম কি? আমার নাম সায়ন ঘোষ। মাইক্রো সেন্টার এসে আপনার কেমন লাগলো? খুবই ভালো লেগেছে, সব স্টাফদের বিহেভিয়ারও ভালো এবং আমি সবাইকে রেকমেন্ড করবো এখানে আসেন। আপনাকে এখানে রেফার কে করেছে? আমার একটা দাদা রেফার করেছে, দাদাটাই আপনি এই কম্পিউটারটা কি জন্য নিচ্ছেন? গেমিং এবং এডিটিং পারপাসে। আশা করছি আপনার এখানে খুব এসে ভালো লেগেছে। আশা করছি Satisfied আপনি আরো price বন্ধু পেয়েছি। বান্ধব এখানে পাঠাবেন। একদম, থ্যাংক ইউ ভেরি মাচ। থ্যাংক ইউ। এই কম্পিউটারে তারা Ryzen 5 5600 ইউজ করেছেন, তার সাথে B550M Aorus Elite X মাদারবোর্ড ইউজ করেছেন, 8GB DDR4 RAM ইউজ করেছেন, আর 500GB SSD ইউজ করেছেন। তার সাথে 3050 গ্রাফিক কার্ড আছে, এর সাথে আপনার একটা 8GB ক্যাবিনেট আছে, আর তার সাথে 550 ওয়াটের SMPS আছে। আর মনিটরটা হয়ে গেল AOC গেমিং মনিটর 180 Hz। প্রাইস হচ্ছে এটা 60,000 অনলি। কোথায় পাবেন আপনারা এটা? অনলি অন মাইক্রো সেন্টার ইন্ডিয়া।